তোমাদেরও কি টুকটাক এরকম আমার মতো সন্ধ্যাবেলার দিকে ভাজাভুজি কিছু খাওয়ার ইচ্ছা হয়? তো বাড়িতে বসে এরকম একটা ইজি কেএফসি স্টাইল চিকেন বানিয়ে নেওয়া যাবে। আর ভিডিওটা একদম স্কিপ না করে প্রথম থেকে একদম লাস্ট অব্দি ভালোভাবে দেখো। প্রথমে আমি কিছু বোনলেস চিকেন একদম সরু সরু করে কেটে নিচ্ছি। তারপরে এতে দিয়ে দিচ্ছি লেবুর রস, লবণ আর একটু গোলমরিচের গুঁড়ো। তাতে একটা ডিম আর আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে মাখিয়ে আমি ম্যারিনেট করতে রাখছি 20 মিনিটের জন্য। তার সাথে আমি তেল গরম করতে দিচ্ছি। তেলটার পরিমাণটা তোমরা দেখলে আমি বেশি নিলাম না, কারণ অল্পতেই হয়ে যাবে এটা। আর অন্য একটা বাটিতে আমি কর্নফ্লাওয়ার, ময়দা, গোলমরিচের গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে মিক্স করে নিচ্ছি। পরে ম্যারিনেটেড চিকেনগুলো আমি কর্নফ্লাওয়ার আর ময়দার মিক্সারে ভালোভাবে কোট করে নিয়ে আমি তেলে ছেড়ে দেবো। তারপর একে একে সবকটা চিকেনের স্ট্রিপসগুলো এরমভাবে দিয়ে আমি ফ্রাই করে নিচ্ছি। আর উপর দিয়ে পেরি পেরি মশলা, চাট মশলা ছড়িয়ে দিতে হবে। আর সরি, সেই পার্টটা আমি রেকর্ড করতে ভুলে গেছিলাম। আর এই ইজি রেসিপিটা তোমরা ইভিনিং স্ন্যাক্সের জন্য বাড়িতে একবার বানিয়ে দেখো, খুবই ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।